प्रिय छात्र छात्री आशा करी तुम्हारा सकले ही भलो आछो। आजकल भिडियो जानबो अभिव्यक्ति विवर्तन चैप्टर अंतर्गत और एक तीन मार्कर गुरुत्वपूर्ण प्रश्न उत्तर सम्पर्के जा भ्रूण तत्व घटित प्रमाण अर्थात कोश्चन टी केमन देवे एखाने आमी कोश्चन टी तुम्हारे बोले दिच्छी। बोलबे अभिव्यक्ति विवर्तन उत्स सपक्षे भ्रूणतात्विक प्रमाण बा भ्रूण तत्व घटित प्रमाण उल्लेख करो जार इंग्रेजी नाम की एम्ब्रायोलॉजिकल एविडेंस। इंग्रेजी नाम की एम्ब्रायोलॉजिकल एविडेंस। तो चलो आजकल भिडियोटी आमरा शुरू करी। तार आगे बोलबो तुम्हारा जरा जरा एखोनो चैनल सबसक्राइब करो नि अवश्य चैनल सबसक्राइब करबे एवं चैनल लिंक किन्तु बंधु बा भाई बोनेदेर मध्य प्रचुर परिमाणे शेयर करबे। जरा भालो टीशन नीते पारेनी बा आर्थिक संकटेर कारणे भालो शिक्षकेर काछे जारा पढ़ाशोना करते पारछे ना तादेर मध्ये किन्तु एई चैनेलेर लिंक किन्तु तोमरा शेयर करबे अवश्य। एई आशा किन्तु आमी राखलाम। ताहले लक्ष्य करो अभिव्यक्ति बा विवर्तन थेके एई कोश्चेनटी केमन आसबे जे अभिव्यक्तिर प्रमाण सपक्षे भ्रूण तत्व घटित प्रमाण उल्लेख करो। एके इंग्रेजीते बला हय कि एम्ब्रायोलॉजिकल एविडेंस अर्थात एम्ब्रायोलॉजिकल एविडेंस केन बला हयेछे। एखाने विभिन्न प्राणीर भ्रूणेर गठन केमन तादेर सादृश्यता केमन केमन की अंग रयेछे एई रकम सम्पर्के आमरा जानबो अर्थात भ्रूणेर गठन सम्पर्के आमरा जखनी जानबो तखन सेटाके आमरा बोलबो भ्रूणतात्विक प्रमाण बा भ्रूण तत्व घटित प्रमाण उल्लेख करो। तीन मार्केर प्रश्न थाकबे एखाने भेरि भेरि इम्पर्टेंट। ताहले चलो प्रत्येक दिनेर मतो आजो तोमादेर किन्तु आमि खूब सहज भावे एकेबारे संक्षेपे तीनटी पॉइंट उल्लेख करब। एई तीनटी पॉइंट तोमरा जेने नाओ एबं परीक्षार खाताय तोमरा जदि लिखे दाओ तोमरा किन्तु फुल मार्क्स पेये जाबे एबं नोटसेर जन्य निम्ने जे नम्बरटी रयेछे ओखाने किन्तु जोगाजोग समस्त भ्रूणेर प्राथमिक परिस्फुरणेर सादृश्य समस्त भ्रूण अर्थात आमरा जदि पोरिफेरा निडारिया टिनोफेरा एनिलिडा आर्थ्रोपोडा मोलास्का एमनकि उभयचर मत्स्य उभयचर सरीसृप पक्षी स्तन्यपायी सबारी जदि आमरा भ्रूणेर पारस प्राथमिक परिस्फुरण देखी माने प्राथमिक अवस्थार जदि उत्पत्तिटी देखी सबारी किन्तु सादृश्य देखते पावा जाए। केमन सादृश्य सबार क्षेत्रेई प्रथमे पुंगेमेट अर्थात शुक्राणु एवं डिम्बाणु मिलित हये कि तैरि करे बोलो देखि डिप्लोएड एकटी कोष तैरि करे जार नाम होच्छे जाइगोट। এই জাইগোট ডিপ্লয়েড জাইগোটটি ক্লিভেজ পদ্ধতির মাধ্যমে বিভাজিত হয়ে ১৬ থেকে ৩২টি কোষ সমন্বিত নিরেট বলের মতো যে গঠন তৈরি করে তাকে বলা হয় মরুলা দশা। কি দশা বলা হলো? মরুলা। তাহলে যত ভ্রূণ রয়েছে পরিফেরা নিডারিয়া টিনোফোরা মাছ ব্যাং সাপ পক্ষী সবার প্রথমে পুংগ্যামেট এবং স্ত্রীগ্যামেট মিলিত হয়ে জাইগোট তৈরি হয়। জাইগোট ক্লিভেজ পদ্ধতিতে বিভাজিত হয়ে মরুলা তৈরি হয় যেটা তোমাদের হিউম্যান রিপ্রোডাকশনে পড়িয়েছি। যারা হিউম্যান রিপ্রোডাকশনের ভিডিও দেখনি প্লেলিস্ট চেক করবে ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ চ্যাপ্টারের ভিডিওটি। তাহলে জাইগোট গঠিত হলো জাইগোট থেকে মরুলা। এই মরুলার মধ্যে একটি গহ্বর তৈরি হবে। মরুলার মধ্যে একটি গহ্বর তৈরি হয়ে গিয়ে মরুলাটি এবার পরিবর্তিত হয়ে গেল কিসে? ব্লাস্টুলা। এই ব্লাস্টুলার থেকে যখন ভ্রূণের মধ্যে দুটো মানে কি দুটো ভ্রূণস্তর যদি থাকে বা তিনটে যদি ভ্রূণস্তর সমন্বিত যে গঠনটি তৈরি হয় তাদেরকে বলা হয় কি? গ্যাস্ট্রুলা। তাহলে দেখো সমস্ত প্রাণীর ভ্রূণ প্রথমে কীরকম ভ্রূণের সাদৃশ্য কীরকম দেখতে পাওয়া যায়? প্রাথমিক অবস্থায় জাইগোট গঠিত হয়, মরুলা গঠিত হয় জাইগোট থেকে, মরুলা থেকে ব্লাস্টুলা গঠিত হয়, ব্লাস্টুলা থেকে কি গঠিত হয় বলো দেখি? গ্যাস্ট্রুলা। এই গ্যাস্ট্রুলার যদি দুটো স্তর থাকে ভ্রূণস্তর তখন তাদেরকে বলা হয় ডিপ্লোব্লাস্টিক প্রাণী। উদাহরণ কি? পরিফেরা নিডারিয়া টিনোফোরা। যদি তিনটি স্তর থাকে দেখো তিনটি তাহলে বলা হয় ট্রিপ্লোব্লাস্টিক। কোথা থেকে শুরু হয়? প্লাটি এলমেন্টিস থেকে প্রথম শুরু হয় একেবারে স্তন্যবায়ী পর্যন্ত, স্তন্যবায়ী পর্যন্ত। তাহলে এই গ্যাস্ট্রুলা থেকেই কি তৈরি হয় বলো দেখি? ভ্রূণ। ভ্রূণ থেকেই একটি পূর্ণাঙ্গ প্রাণী বা পূর্ণাঙ্গ একটি জীব এর উৎপত্তি ঘটে। তাহলে সমস্ত প্রাণী সে ব্যাং হোক সাপ হোক পক্ষী হোক আর স্তন্যপায়ী অর্থাৎ মানুষ তয় মানুষ হোক প্রত্যেকেরই ভ্রূণের যখন প্রাথমিক পরিস্ফুরণ ঘটে অর্থাৎ এই যে ভ্রূণটির উৎপত্তি হয় না কিভাবে উৎপন্ন হয়? পুং শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে প্রথমে কি তৈরি করে? জাইগোট।
জাইগোট কিসে পরিণত হয়? মরুলা। মরুলা এরপর ব্লাস্টুলা, ব্লাস্টুলা এরপর কিসে পরিণত হয় বলা দেখি? গ্যাস্টুলা। গ্যাস্টুলা থেকে কি তৈরি হয়? ভ্রূণ। ভ্রূণ থেকে পূর্ণাঙ্গ জীব। তাহলে এর থেকে আমরা বলতে পারি যে জীবের উৎপত্তি কিভাবে ঘটেছে বলা দেখি? ধীরে ধীরে সরল জীব থেকে কেমন জীবের উৎপত্তি ঘটেছে আমরা বলতে পারি? জটিল জীবের উৎপত্তি ঘটেছে। অর্থাৎ আমি এই জিনিসটা একটু তোমাদের আরেকবার বলে দেই, অভিব্যক্তি বা বিবর্তন কাকে বলে? যে পদ্ধতিতে সরল জীব থেকে জটিল জীবের উৎপত্তি ঘটে তাকেই বলা হবে কি? অভিব্যক্তি বা বিবর্তন। আমরা প্রাথমিক পরিস্ফুরণের সদৃশ্য থেকে বলতে পারি যে সমস্ত ভ্রূণের প্রাথমিক পরিস্ফুরণের সদৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি সমস্ত জীব একটা প্রথম পূর্ব পুরুষ থেকেই উৎপত্তি ঘটেছে। ধীরে ধীরে সেখান থেকে সরল জীব, ধীরে ধীরে সেখান থেকে কেমন জীবের উৎপত্তি ঘটেছে? জটিল জীবের উৎপত্তি ঘটেছে, অর্থাৎ অভিব্যক্তি বা বিবর্তন ঘটেছে। অর্থাৎ মাছ থেকে ব্যাঙের উৎপত্তি, অর্থাৎ উভয়চর থেকে সরীসৃপ, সরীসৃপ থেকে সরি মৎস্য থেকে উভয়চর, উভয়চর থেকে সরীসৃপ, সরীসৃপ থেকে পক্ষী, পক্ষী থেকে স্তন্যপায়ীর উৎপত্তি ঘটেছে। তা আমরা প্রাথমিক ভ্রূণের সদৃশ্য থেকেই বুঝতে পারি। নেক্সট, এরপরে আমরা জানবো মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের গঠন সদৃশ্য। আমরা একটি চিত্র দেখে নেব। এই চিত্রটি দেখো, যত মেরুদণ্ডী প্রাণী রয়েছে, মাছ, উভয়চর অর্থাৎ ব্যাং, সরীসৃপ আমরা যদি বলি সাপ, পক্ষী, স্তন্যপায়ী যদি আমরা বলি মানুষ এবং খরগোশ, তাহলে দেখো সমস্ত মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের গঠনের সাদৃশ্য কিরকম রয়েছে। এই যে ভ্রূণগুলো রয়েছে সবাই দেখো প্রাথমিকভাবে একই রকম রয়েছে। ব্যাং, মাছ, ব্যাং, সাপ, পক্ষী, মানুষ প্রত্যেকেরই ভ্রূণ প্রাথমিক অবস্থায় একই রকম গঠনযুক্ত হয় এবং প্রত্যেকেরই ভ্রূণে মস্তক বা মাথা রয়েছে। আর কি রয়েছে বলো দেখি? লেজ রয়েছে, এখানে কি রয়েছে? চক্ষু রয়েছে, এবং কি রয়েছে বলো দেখি? কর্ণ বা কান রয়েছে। এই যে গঠনটি আমরা দেখতে পাচ্ছি এইটাকে বলা হচ্ছে কি? ফুলকা ছিদ্র। প্রত্যেকটি ভ্রূণেই কি রয়েছে বলো দেখি? ফুলকা ছিদ্র রয়েছে। এখানেও দেখো এই যে গঠনটা, এইটি হচ্ছে কি? ফুলকা ছিদ্র। মাছেরও দেখো এইখানে রয়েছে কি? ফুলকা ছিদ্র। তাহলে সমস্ত মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের গঠনের সাদৃশ্য রয়েছে। এর থেকেই বলতে পারি আমরা যে জীবের উৎপত্তি একটি পূর্বপুরুষ থেকে ঘটেছিল, সেখান থেকে সরল, সেখান থেকে জটিল জীবের ঘটেছে। অর্থাৎ আমরা বলতে পারি মাছ থেকে উভয়চর, উভয়চর থেকে সরীসৃপ, থেকে পক্ষী, থেকে মানুষের উৎপত্তি ঘটেছে। অর্থাৎ সরল জীব থেকে কেমন জীবের উৎপত্তি ঘটেছে? জটিল জীবের উৎপত্তি ঘটেছে। নেক্সট পয়েন্ট আমরা জানবো কি? ভ্রূণে কিছু অস্থায়ী অঙ্গের সাময়িক উপস্থিতি। অর্থাৎ এই যে আমরা ভ্রূণগুলো দেখতে পাচ্ছি, মাছ, ব্যাং, আর কি দেখতে পাচ্ছি? সাপ, মানুষ, প্রত্যেকেরই ভ্রূণে কিছু অঙ্গ সাময়িকভাবে উপস্থিত থাকে যেগুলো পূর্ণাঙ্গ অবস্থায় থাকে না। এই রকম গঠন আমরা দেখব। দেখো সমস্ত প্রাণীর ভ্রূণে প্রাথমিক অবস্থায় ফুলকা ছিদ্র দেখতে পাওয়া যাচ্ছে। দেখো মাছেরও ফুলকা ছিদ্র আছে, ব্যাঙেরও রয়েছে, সরীসৃপেরও রয়েছে, পক্ষীরও রয়েছে, মানুষেরও রয়েছে। তাহলে দেখো এই ফুলকা ছিদ্রটি ভ্রূণ অবস্থায় থাকে, কিন্তু পূর্ণাঙ্গ অবস্থায় কেবলমাত্র মাছেরই ফুলকা থাকে। আমরা যখন মাছ কাটি দেখি লাল রঙের যে ফুলকাগুলো রয়েছে ওটাকে বলা হয়েছে কি? ফুলকা ছিদ্র। তাহলে কেবলমাত্র মাছেরই দেখতে পাওয়া যায়, আর ব্যাঙাচির দেখতে পাওয়া যায়, পরিণত ব্যাঙের কিন্তু থাকে না। সাপের কি কখনো ফুলকা দেখেছ? ফুলকা ছিদ্র। পাখির কি দেখেছ? মানুষ দেখো আমাদের কি মাছের মতো ফুলকা ছিদ্র রয়েছে? নেই। তাহলে এখানে আমরা বলতে পারি যে প্রত্যেকটি ভ্রূণে কিছু অস্থায়ী সাময়িক অঙ্গের উপস্থিতি দেখা যায় প্রাথমিক অবস্থায়। যেমন যে প্রত্যেকটি প্রাণীর ভ্রূণে ফুলকা ছিদ্র দেখতে পাওয়া যায়, কিন্তু পূর্ণাঙ্গ অবস্থায় কেবলমাত্র মাছেরই এই ফুলকা ছিদ্র থাকে, মানুষের কিন্তু এই ফুলকা ছিদ্র থাকে না। তার মানে আমরা এখান থেকে বলতে পারি মাছ থেকে উভয়চর, উভয়চর থেকে সরীসৃপ, সরীসৃপ থেকে পক্ষী, পক্ষী থেকে স্তন্যপায়ী অর্থাৎ মানুষ এর উৎপত্তি ঘটেছে। এখান থেকে আমরা একটি সূত্র জানবো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সূত্র, যাকে বলা হয়েছে কি? বায়োজেনেটিক সূত্র, যেটি প্রকাশ করেছেন কে? বিজ্ঞানী আর্নেস্ট হ্যাকেল। তাহলে কোন বিজ্ঞানী
বায়োজেনেটিক সূত্রটিকে প্রবর্তন করলেন বিজ্ঞানী আর্নেস্ট হ্যাকেল। পরীক্ষায় প্রশ্ন দেবে এই সূত্রের মূল বক্তব্য কি, অন্টোজেনি রিক্যাপিচুলেটস ফাইলোজেনি, এইটি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বায়োজেনেটিক সূত্রে আর্নেস্ট হ্যাকেল কি বলেছেন, অন্টোজেনি রিক্যাপিচুলেটস ফাইলোজেনি, অর্থাৎ এটার বাংলা মানে কি পরীক্ষায় প্রশ্ন দেবে, যে বায়োজেনেটিক সূত্রটি উল্লেখ করো। লিখলাম অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি, এটাকে আমরা বাংলাতে লিখব কি, লক্ষ্য করো এই অন্টোজেনি রিক্যাপিচুলেটস ফাইলোজেনি এর বাংলাটা কি বলা হয়েছে দেখো, একটি নির্দিষ্ট প্রাণীর ভ্রূণের বিকাশ তার পূর্ববর্তী সমস্ত জীবের ভ্রূণের বিকাশকে অনুসরণ করে। লক্ষ্য কর কি বলা হয়েছে, একটি নির্দিষ্ট প্রাণীর ভ্রূণের বিকাশ এর সময় তার পূর্ববর্তী সমস্ত জীবের ভ্রূণের বিকাশকে সে কি করে অনুসরণ করে, এটাই বলা হয়েছে অন্টোজেনি। অর্থাৎ একটি নির্দিষ্ট প্রাণীর ভ্রূণের বিকাশ একে বলা হয়েছে অন্টোজেনি, তার পূর্ববর্তী সমস্ত জীবের ভ্রূণের বিকাশকে সে কি করে অনুসরণ করে, যেটাকে বলা হচ্ছে কি ফাইলোজেনি, অর্থাৎ অনুসরণ করা কি হচ্ছে কি রিক্যাপিচুলেটস অর্থাৎ রিপিট করে। লক্ষ্য করো আমরা যদি এর একটি উদাহরণ দেই, আমরা যদি এটা ধরো আমরা একটি মাছের ভ্রূণ দেখি, তার কি রয়েছে বলো দেখি, ফুলকা ছিদ্র রয়েছে। আমরা যদি ব্যাঙ দেখি তারও ফুলকা ছিদ্র রয়েছে। আমরা যদি সরীসৃপ দেখি তারও ফুলকা ছিদ্র রয়েছে। আমরা যদি পক্ষী দেখি তারও ফুলকা ছিদ্র রয়েছে। আমরা যদি স্তন্যপায়ী অর্থাৎ মানুষ দেখি তারও ফুলকা ছিদ্র রয়েছে। তাহলে দেখো আমরা যদি মানুষের ক্ষেত্রে এটি লক্ষ্য করি, দেখো একটি নির্দিষ্ট প্রাণীর ভ্রূণের বিকাশ, ধরো মানুষের ভ্রূণের বিকাশ তার পূর্ববর্তী সমস্ত জীবের ভ্রূণের বিকাশকে অনুসরণ করে, অর্থাৎ মানুষের ভ্রূণ দশায় কি ছিল বলো দেখি, সমস্ত পূর্ববর্তী জীবের ভ্রূণের মতো ফুলকা ছিদ্র ছিল, কিন্তু যখন এই মানুষের ভ্রূণটি পূর্ণাঙ্গ অবস্থায় চলে আসছে এই ফুলকা ছিদ্র কি তাদের এখন আর রয়েছে, অর্থাৎ আমাদের কি এই সময় আর ফুলকা ছিদ্র রয়েছে, নেই। তাহলে এই জন্যই এই সূত্রটি বলা হয়েছে কি বায়োজেনেটিক সূত্র, আর্নেস্ট হ্যাকেল প্রবর্তন করেছেন, বলেছেন কি অন্টোজেনি রিক্যাপিচুলেটস ফাইলোজেনি, অর্থাৎ একটি নির্দিষ্ট প্রাণীর ভ্রূণের বিকাশ অর্থাৎ মানুষের ভ্রূণের বিকাশের সময় তার পূর্ববর্তী সমস্ত জীবের ভ্রূণের বিকাশকে সে কি করে অনুসরণ করে, অর্থাৎ সমস্ত জীবের মতো ফুলকা ছিদ্র থাকে তাকে অনুসরণ করে, কিন্তু পূর্ণাঙ্গ অবস্থায় কিন্তু এটা থাকে না, এটাকেই বলা হয়েছে কি বায়োজেনেটিক সূত্র। তাহলে এটিই ছিল অভিব্যক্তি বা বিবর্তনের উৎস হিসাবে ভ্রূণতাত্ত্বিক প্রমাণ বা ভ্রূণ তত্ত্ব ঘটিত প্রমাণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নিজেদের ভাই বোন বা বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ভিডিও লিঙ্ক কিন্তু শেয়ার করবে। এর পরের ভিডিওতে আমরা জানব অভিব্যক্তি বা বিবর্তনের উৎস হিসাবে আণবিক প্রমাণ।